হাতে গোনা মাত্র 4-5টি উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই চিকেন রেসিপিটা যে কেউ বানাতে পারে। এটা খেতেও হয় খুবই টেস্টি। তো এর জন্য প্রথমেই 300 গ্রাম চিকেনের মধ্যে অল্প একটু লেবুর রস, টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 2 টেবিল চামচ টক দই, স্বাদ মতো নুন, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। এদিকে ফ্রাইং প্যানে অল্প একটু বাটার গরম করে এর মধ্যে অল্প একটু থেতো করা গোলমরিচ, 1 টেবিল চামচ কুচানো রসুন, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিটের জন্য রেখে তারপর লো ফ্লেমে চিকেনটাকে একটু উল্টে পাল্টে ঢাকা দিয়ে রেখে দেবো প্রথম 4 মিনিটের জন্য। মিনিট পর ঢাকা খুলতে দেখলাম যে চিকেনটা থেকে অল্প অল্প তেল বেরোতে শুরু করে দিয়েছে, তবে চিকেনটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। চিকেনটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আবারও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 3 মিনিট পর ঢাকা খুলে অল্প একটু লেবুর জেস্ট আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের গরম তুলতুলে জুসি গার্লিক পেপার ফ্রাইড চিকেন। যদিও একটু লেবুর রস ছড়িয়ে দেওয়াতে এর টেস্ট কিন্তু আরো বেড়ে গিয়েছিল। সো তোমরা একবার ট্রাই করে এবং জানিও কেমন লাগলো।